Your place is here. Very, very good food. I was sick overdone. It's a problem. But here, this is very good food. Yes, sir. Can you go? How are you? Very good. Yes, the university. Unique university. Yes, sir. Never problem. No cloud. I jump full of it. When Guru Dev. To go in front. We should go in front. Then start. Thank you.
Thank you.
In the beginning part, we can have Advaita Acharya and calling from Mahaprabhu, worshipping. নবাব এখানে বিদ্রোহ প্রতিষ্ঠা হয় তখন কিছু বক্তব্য আমাদের ঘরটা দিয়েছিলেন
Sad.
They don't know Srimad Bhagavatam. Chaitanya Mahaprabhu heard, and became very curious. He's a bogus person. He's foolish. All accidents are always foolish. Srimad Bhagavat cannot be with a person like me. So I will go and see it. Here. And throw it out. That is not how. There are so much police that they don't know Srimad Bhagavatam. And he was so sick. And in the meantime, Sundari Vidyanathi came in the day. And he heard. He was very learned person and he was master of Srimad Bhagavatam. But he was also landlord. Devananda Pandit, for all Bhagavad readers, they want money and praise. So Devananda Pandit used to go to him for money. For aid of his Bhagavad classes. Then he went to become also angry with Devananda. And he gets some instruction from him. And then he realized that, oh, I have thrown it. So Chaitanya Mahaprabhu, will you excuse me? And by the association of Sundari Vidyanidhi, he knew that Chaitanya Mahaprabhu is same as Radha. Before he could not. Now he went. Then he came to Chaitanya Mahaprabhu. But Chaitanya Mahaprabhu told that, keep that person out of my gate. I don't want to meet him. I have no mercy for him. Then he began to read it. And he told that you should go to Srimati. And if you, he can excuse you then I may, otherwise. So, went there and waited. But Srivas Pandit was very kind of him. Then he saw that he waited. At once, yes. Then he came to Chaitanya Mahaprabhu with Sundari Vidyanidhi, and thus he was turned into a bhakti. So Guru Maharaj has kept Devananda Pandit all the way. One side and other side, the guy. This is Puriya, Aparad Bhanjan Path. What is the meaning of Aparad Bhanjan Path? Where upper is forgiven. How many persons like Sofanya have been given, are still in this Kuluka? This place is internally more superior than even Mayapur. Mayapuri is like Gokul and Mathura, both combined. Oh. And the birth of place of Sri Chaitanya Mahaprabhu. And Vrindavan, Rasasthali, is superior than Nandagaon. Radhakundi is superior than Nandagaon. And Barsanagaon, why? In Barsana, Smati Radhika had taken birth. And in Nandagaon, Krishna. In Gokul. But here, the pastimes of Krishna in Radhakul with Gopis are so much superior. So this place is situated on the bank of Yamuna,
this part is Yamuna, near Govardhan Desh. High place is called Govardhan. And in here, in this side, Radha Kundan Shanti. So this is Rasasthali Bansivar. So Guru Maharaj established Devananda Govardhan. Also this place is near to Panchaveni. Sriveni, Prayag. Where Ganga Jamuna Saraswati. And here Ganga Jamuna Saraswati Bhagirathi Dev Ganga and Bhogavati Ganga Manashi Ganga Godavari all are here. Brahma has done astrology. In your lakhs and lakhs times, separate days and time. On the other side of these places are so I will not give so much time, only little bit of time. Guru Maharaj took place and
made it different. Like a land very here only jackals used to live. Fear to come here. Now it has returned. At that time, it was situated on the east bank of water you should utilize. Otherwise you cannot only fish. This tank here is very nice water. Pure water. The tank here? There is one tank with faucet tank. And drinking water is okay. He is safe. Now, come on, Kisar. Here. You can. Very nice. प्रदान कर पाए कृष्ण के
So then Prabhu came. Sri Ramchandra had come. He had descended to this place. Kapil and Bhaktavatar Vyasadev, Dhyanavatar, Harishadev, so many instructors, Ramananda, Madhva, Vishnu Swami, or Jamunacharya, so many acharyas. But Chaitanya Mahaprabhu had come to be some more thing which they could not be. What was that? To sprinkle his mercy, to give Krishna Prem and in Krishna Prem, Gopi Prem. For this object, our Guru Maharaj has established this. Ajanna, Ramanujar Vichar, Madhvacharya Vichar, Annalogar Vichar, Ramchandra Vichar, A.T. Devajanna, Srila Prabhupada, Bhakti Vinod Thakur, Parvati Kalyamadir, Guru Maharaj, Ityadi, Esha Mot Parang Nain Vish of Devajanna. অতএব এই গৌড়ীয় বেদান্ত সমিতির স্থাপন মূল হচ্ছে উদ্দেশ্যে বেদান্তের অর্থ কোন লোক অন্য রকমের না বুঝে নিরাকার নির্বিশেষ বাদিত্য চৈতন্য মহাপ্রভু বিচার যিনি সাধন ভট্টাচার্যকে পুরীতে তিনি বলেছিলেন এবং গোদাবরী তটেতে মহাপ্রভু সঙ্গে এবং রায় রামানন্দ প্রভুর সঙ্গে যে বিচার হয়েছিল যে বিচার রূপ গোস্বামীর সঙ্গে তাহার হয়েছিল যে শিক্ষা তিনি সনাতন গোস্বামীকে দিয়েছিলেন এই হচ্ছে গৌড়ীয় বিধান শ্রীমৎ ভাগবতের প্রতিপাদ্য বিষয় শ্রীমৎ ভাগবতের প্রতিপাদ্য বিষয়ে কৃষ্ণের প্রতি প্রেম নয় এটা না গোপীগণে যে কৃষ্ণ প্রতি যে প্রীতি ওই হচ্ছে কৃষ্ণ সাধারণভাবে আমরা কৃষ্ণ প্রেম প্রয়োজন মনে করি কৃষ্ণ প্রেম মানে প্রয়োজন কি কৃষ্ণের প্রতি অন্য লোকের যে প্রীতি আশ্রয় জাতি আর আশ্রয়ের মধ্যে সর্বশ্রেষ্ঠকে গোপীগণ শ্রীমতী রাখে এদের যে কৃষ্ণের প্রতি প্রীতি আছে উন্নত উজ্জ্বল এ হচ্ছে শ্রীমৎ ভাগবতের প্রতিপাদ্য বিষয় বা চৈতন্য চৈতন্য কৃষ্ণ যে ভালোবাসা জীবের প্রতি এটা নয় কৃষ্ণ প্রতি কৃষ্ণের প্রতি কৃষ্ণের ন কৃষ্ণের প্রেম ন কৃষ্ণের প্রতি যে তাদের আশ্রয়ের প্রতি যে প্রীতি এই হচ্ছে শ্রীমৎ ভাগবতের প্রতিপাদ্য বিষয় কি বলছে কে যাচ্ছে যারা বলিষ্ঠ কয়েকজন ব্রহ্মচারী ওই ওরা গুলিকে নাপিয়ে দিতে হবে পরে আটটা নটার সময় যাবে ওরা সব আসবে তারপরে ওরা সব নিয়ে তো ওরা তাড়াতাড়ি করছে এখন কি করে অন্তত আট দশ জন লোক যদি চলে যায় হ্যাঁ বলছে যে এখনই চলে বলছে যে জোর খাবেন ও তার উনি করছে বোঝা ভাইটা ওইখানে না দিয়ে ওইখানে রেখে দিও বা হ্যাঁ তাহলে তো আর সময় খেল দেখ হ্যাঁ ফ্রম ওয়েস্টার্ন ডিভোটি সো মাচ হেলদি হাফ ইউ শুড গো তুমি যাচ্ছ
जाओ चार पांच जन छः जन चले जाओ एक नहीं चले आज स्वामी पार्ट एक तो लंबा कर दिया समाज दे दिया इफ यू आर हेल्दी यू कैन गो एंड टेक डाउन ऑल द बैग एंड इन अ मोमेंट दोज वो आर हेल्दी दे शुड गो जो जो मजबूत हैं वो लोग चले एंड वेरी सून यू कैन कम गुरु महाराज प्रभुपाद भक्ति मिले और ठाकुर अन्न दीवार जनिस दीवार जन्म अष्टमी प्रभुपाद गुरुदेव एंड ऑल अदर्स हैव कम नॉट टू प्रीच नॉट टू गिव एनीथिंग लाइक रामानुज एंड ऑल अदर्स এই জন্য ওরা ওইখানেই নামিয়ে দিচ্ছে না কেন ওখানে নিয়ে যাওয়ার কি দরকার কি দরকার এখানে নামিয়ে দিয়ে ছেড়ে দিয়ে তোমরা চলে আসতে পারো ছেড়ে দাও ওখানে নিয়ে যেতে হবে না শুধু গাড়ি খালি করে দিয়ে ছেড়ে দাও শুনবে না তাহলে কাকে দিবে এই যে চৈতন্য মহাপ্রভু প্রচারের বিষয় দেবার বিষয় এই জন্য যোগ্যাধিকারী কোন জন খুব মুষ্টিমেয় এই জন্য তিনি কাকে দিবেন এই জন্য কিছু যোগ্যাধিকারী করতে হয়েছে ছিলেন কিছু কিছু টু হোম হি উইল distribute this highest topic of Unnat Ujjal Prem. There are very rare qualified persons. Very rare. So, Chaitanya Mahaprabhu has to make them qualified, gave them the patra, patra tikile. For also so isliye the agent take onno makumakke kul khandan karte hoyche kintu ei ki tar mul uddeshyo chilo eman ki vaidhi bhakti o kotha batao diyeche chaitanya mahaprabhu den nai vaidhi bhakti tar bhitore ti je narayan chilen ki ei chilen ma vishnu त्रयोदशाई गर्भोदशाई तार अवतार गण तारा ये सब बोली वैदिक भक्ति इत्यादि चार मध्य शिखे दिए हैं जे रकम कृष्ण कंस के मारे नहीं अगासुर बकासुर के मारे नहीं ये सब के परिचय तार मध्य से जे विष्णु राम नृसिंह इत्यादि ये सब कहते हैं बारे लोग देखते पाए भक्त रा देखे রূপ গোস্বামী ইত্যাদি দেখেছেন কি ওই সময়তে যারা নারদ ঋষি ইত্যাদি ছিলেন ওই রকম ওরা দেখেছে কৃষ্ণ মারেন নাই কৃষ্ণ সর্বদা বল ছেড়ে কোথাও জানেন আর এই মারবার কার্য সব তাহার নাই ওই রকম হতে মহাপ্রভু অক্ষি অঙ্গেতে যারা বিষ্ণু মহাবিষ্ণু ইত্যাদি আছেন তারা বৈদিক ভক্তি ইত্যাদি দিয়েছেন কিন্তু লোক মনে করছে যে মা ওই রকম হতে মূল উদ্দেশ্য ছিল গুরু পাদ পদ্মে ছিল প্রভুপাদে ভক্তিবিনোদ ঠাকুরের
যে আমরা এই মহাপ্রভুর কথা প্রচার করব, কিন্তু পাত্র না থাকায় পাত্র বানাইতে দেরি হওয়াতে তারা এই সবগুলি কুমত গুলিকে খণ্ডন আর সবগুলিকে স্থাপন করতে হয়েছে, বৈদিক ভক্তিও দিতে হয়েছে। এই স্থান কুলদীপ পর্বতাক্ষ কুলদীপ বলা হয় এই স্থানকে। আজ থেকে সত্যযুগেতে এন দি পিরিয়ড অফ সত্যযুগ দ্যার আর ব্রাহ্মণ ইন দিস প্লেস। এই স্থানে একজন ব্রাহ্মণ ছিলেন, তার নাম ছিল বাসুদেব বিপ্র। He was very fond of his deity Baradev. Baradev is Param Bhakta. Bahut din aradhana kale, anek din aradhana kale. Tar phale tini Baradev prasanna hoye. Ar take prothome Bararup darshan diyeche. A Brahmin, he did so much hard austerity. At once Baradev came and gave him darshan and asked what meditation he wants. He told that I want only bhakti in your lotus feet. Ami tumar padpadme te bhakti che. Mahaprabhu, Baradev prasanna hoye take gaur rup darshan diye. He showed him his gold rupa. তিনি বললেন যে দেখো আমি এই রূপ তোমাকে দর্শন করাচ্ছি, এই যে কলি আসবে ওই সময়তে আমি এই রূপ ধারণ করে আমি আসবো, আমি কৃষ্ণ প্রেম আমি প্রচার করব, আর তুমিও এই ওই সময়তে কোন অন্য রূপেতে তুমি আসবে। ব্রাহ্মণ অত্যন্ত প্রসন্ন হলেন। তো ওনার এই যে হচ্ছে স্থান, বৃন্দাবনে যত দ্বাদশ বন উপবন আর শাখা বন সব এই স্থানেতে আছেন নদীর ধানেতে, কিন্তু ক্রমানুসারে নাই। কোন স্থানের দিকে কোন দিকে কোন দিকে কোন দিকে যেরকম হয় বৃন্দাবনেতে সিস্টেমেটিক ভাবে তো সবাই অল দি টুয়েলভ বন্স ইন বৃন্দাবন আর ইন সিস্টেমেটিক ওয়ে, বাট হিয়ার সামথিং অপসেট হিয়ার দেয়ার হিয়ার। চৈতন্য মহাপ্রভু তারপরে সব যুগের পরে সেই কলিতে আসে, বিশেষ করে মহাপ্রভু তিন জায়গাতে লীলা, নদীর ধামে জগন্নাথ পুরীতে এবং দক্ষিণ ভারত ইত্যাদিতে যে প্রচার গোদাবরী তট ইত্যাদি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ কমটি উপর থেকে দেখলে মনে হয় যে পুরী সবচেয়ে শ্রেষ্ঠ, কারণ গম্ভীরাতে তিনি রাধা ভাব আস্বাদন করেছেন। শ্রী ধাম নদী জগন্নাথপুর অ্যান্ড গোদাবরি অ্যান্ড সাউথ ইন্ডিয়া হুইচ ইজ সুপার, উই ক্যান সি দ্যাট ইন গম্ভীরা লীলা হি হ্যাজ টেস্টেড রাধা ভাব and three modes of Srimati Radhika. So this mode is so high. এই জন্য সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে পুরিদান। নদীতে ওই সব ভাব প্রকাশ করেন নাই, তাহলে নদীর থেকেও শ্রেষ্ঠ
কিন্তু তা নয়। মহাপ্রভুর ওখানে যে সমস্ত ভাব প্রকাশ করেছে, লোক তাহার ওই ভাব দেখে আশ্চর্য ভারতে তাহাকে দণ্ড প্রণতি ইত্যাদি করে। ওখানে শচীদেবী তিনি পুত্র এটি তাকে কেউ বলে নেন, বলতেই পারে। আর ব্রহ্মা থেকে আরম্ভ করে এই লীলার যারা সার্বভৌম ভট্টাচার্য তাকে কিরকমভাবে প্রণতি করতেন, তারপর লৌকিক বন্ধুবত ভাব কারো সম্ভব আছে আসা? স্বরূপ দামোদর, রায় রামানন্দ, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, হরিদাস ঠাকুর, ওখানে শিখি মাইতি, মাধুরী দেবী সব লোক ছিল। কারো মহাপ্রভুর প্রতি নর্মত বন্ধুবত ভাব, সখ্য ভাব, এইসব কারণ হওয়া সম্ভব ছিল না। এখানে সচিমা জগন্নাথদেব, নিত্যানন্দ প্রভু, গদাধর প্রভু, জগদানন্দ পণ্ডিত এবং সমস্ত গ্রামের লোক যেরকম হয় তাকে লৌকিক সদ্বন্ধুব, শচী দেবীর ছেলে, আমার মিত্র, তার সঙ্গে প্রণয় ক্ষোভ, ওখানে যে পুরীতে কেউ তার সঙ্গে প্রণয় ক্ষোভ করতে পারে? কেউ করতে পারে না। জগদানন্দ কোন সময় করে উঠছেন তো কিরকম, কপাট বন্ধ করে দিয়ে আর এই জন্য ওখানে সব ঐশ্বর্য ভাব, ও রাধা বাবা সাধন করলেও কারো ক্ষমতা নেই যে তার কাছে চলে যায়। শুধু স্বরূপ দামোদর মহাপ্রভুকে রূপ গোস্বামী ওখানের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু রূপ গোস্বামী তার কাছে কিরকম থাকতেন, তার কোলেতে বসে যেতে পারতেন, তাকে নমস্কার করে অনেক দূরে থাকবেন, মহাপ্রভু অনুগ্রহ করে কোনো সময় তাকে পিঠেতে চাপড়ও দিবেন, কিন্তু তার মধ্যে ঐশ্বর্য ভাব। রঘুনাথ দাস গোস্বামী ওখানে গিয়েছিলেন, তিনি নিকটে বসে তাকে আলিঙ্গন করা কি কিছু করে করতে পারছেন? আর এখানে এখানে লৌকিক সদ্ভাব সচিমা জগন্নাথে মিশ্র তাকে পুত্র ভাব, কোনদিন ভগবান ভাবেন নেই, কোন সময় শচী দেবের একটা সভ্রম ভাব, গৌরব ভাব হয়েছিল বৈষ্ণব অপরাধকে ভঞ্জন করার বাসা, এছাড়া এই জন্য এই স্থান জগন্নাথপুরী থেকে শ্রেষ্ঠ। জগন্নাথপুরী হচ্ছে দ্বারকা ধাম অথবা মথুরা ধাম, অথবা তাকে সূর্যগ্রহণের ক্ষেত্র, কুরুক্ষেত্র ইত্যাদি মানতে পারে, এ থেকে বেশি না। নদীর ধাম একবারে ব্রজ বৃন্দাবন, বৃন্দাবন আর নদীপেতে ভেদ নাই, যেসে বাঁধিব কুটির খানি, আরো সব এখানে সেই গৌর মহাপ্রভুকে আরাধনা করলে রাধা কৃষ্ণ রূপে তাকে দর্শন পাওয়া যাবে। গৌর প্রেমে রসার নামে যে দুর্গে আর দুজন দুটি অভিন্ন সব জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু পুরীকে বলা যাবে যে সে বৃন্দাবন অভিন্ন কোথাও শাস্ত্রে বলা নেই, দ্বারকা ভিন্ন, মথুরা ভিন্ন, পুরী কেন বিচল বৃন্দাবন এন্ড পুরী আর সেম। হিয়ার নো ট্রেস অফ রাধা এন্ড কৃষ্ণ আউটওয়ার্ডলি, রাধা কৃষ্ণের এখানে কিছু দেখা যায় না, রাধা Okay.
ग्रहण करिए थे। Help of Rup Goswami. Rup Goswami ke atirikt amra Chaitanya Mahaprabhu ke mukhe par sabse prathame guru sambandh hai. Bina guru kehu Krishna bhakti labh karna hai. Mahaprabhu ei upadesho boli kehu dharan karte paren. परमार्थ राज्य से प्रवेश करते करें अतः गुरु कर्म करा तरकारी का ठीक किंतु गुरु कर्म कर ले जे भगवान के पावा जावे एते कोनो गारंटी नहीं। सब गुरु यदि हो ताले हबे ভক্তের সামনে সিন্ধু বিন্দুতে শিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর শিলরূপ গোস্বামীর উপদেশ তিনি প্রমাণ তিনি গ্রহণ করেন তিনি বলছেন শিল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর ইনি ভক্তের স্বামী সিন্ধু বিন্দু He taking the quotation of Rupa Goswami and telling without the help of Guru, without the mercy of Gurudev, we cannot enter in the bhakti realm. Amra Gurudev Kripa Chada Bhakti Rajyate Pravesh Kara Jayana. It is true. Kintu तस्मात् गुरुं प्रपद्येत जिज्ञासु श्रेय उत्तमं शाब्दे परेश्च निष्णातं ब्रह्मण्युपशमाश्रयः। এই যে গুরুর লক্ষণ দেওয়া হয়েছে এটা কিরকম হতে প্রয়োগ করা যাবে? শাব্দে পরেশ্চ নিষ্ণাতম ব্রহ্মণ্যুপশমাশ্রয়ম শব্দ পরেতে নিষ্ণা शब्द ब्रह्म वेद उपनिषद और अनुगत शब्द एते पारंग आप परम ब्रह्म के अनुभूति आर संसार के परम वैराग्य ए तीन चीज जिनसे आवश्यक इन दिस श्लोक तस्मात् गुरुं प्रपद्ये दृष्टान्तम् अभ्य गुरुदेव इट टोल्ड दैट ही शुड बी क्वालिफाइड In all kinds of Ved, Upanishad, Srimad Bhagavad Gita, Ramayana, Puran, Mahabharata, in all Vedic literature, especially in Srimad Bhagavata. And secondly, this should have a realization about Krishna. This should be pure bhakta. Bhakta life, but not
Shadharana. Ordinary. Shadharana. সঙ্গে সঙ্গে তার সংসারের থেকে বিরক্তি পরম আবশ্যক। এই জন্য এই গুরু অথবা উপদেশক দুই রকমের, উপদেষ্টা ভক্তি রাজ্যের উপদেষ্টা দুই রকম। যে উপদেশ দেবে তার সঙ্গে তো ভক্তি হবে। There are two kinds of Vaishnava, Gurudev. By which association we can enter in Bhakti Vedanta. Theater, Sarag, Bhakta and Nirag Bhakta. What is Sarag Bhakta and Nirag Bhakta? Nirag Bhakta and Sarag Bhakta, Upadesha. Je Guru, Je Vaishnava. Shastra kuchu shlok mukhastha kare diye bolte pare. Kuchu hari kathao bolte pare. Kintu মন্ত্র দিতে পারে, আছে মন্ত্র দিয়ে শিষ্য করতে পারে, কিন্তু কিছু টাকার লোক পয়সা আছে শিষ্য করেন যাতে টাকা আসে, শিষ্য করেন যে লোকজন আসবে প্রতিষ্ঠা পাবো, যেমন কিছু আকাঙ্ক্ষা আছে সংসার থেকে বৈরাগ্য হয় নাই আর ভজনের অনুভূতি নাই, এইরকম বক্তাকে বলে সরাগ বক্তা। Those who have not so much qualified. There are so many worldly desires. They may can tell so many shastra katha, but there are so many unobtainable. He wants money, he wants so many disciples. Name and fame, he is Sarag Bhakta. Jadi koi Sarag Bhakta hai, Guru hai, Shastra bhi khub jante hai, jane. Taar upadeshe te kuch kriya hove, kintu samayik. Samayik mane ki, abar pade jabe. Aajkal ei janno, প্রায় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তারা সরাগ বক্তা সরাগ গুরুদেবের সঙ্গ করাতে হরিভক্তিতে একটু প্রবেশ করবার এসেছেন, আবার সন্ন্যাস গ্রহণ করেও আবার পড়ে গেছে সংসারে। কেন এই কৃষি দেখ সো মেনি সন্ন্যাসী against announced renowned order preaching here then in whole world, and after some time they fall down. Why? Because they have accepted Sarag Guru. They were in the association of Sarag Vaishnava. So the result was that everything was temporary, not permanent. নিরাগ বক্তাকে যাদের কোন জাগতিক অর্থ, জাগতিক প্রতিষ্ঠা, জাগতিক কোন জিনিস কোন প্রয়োজন নেই, শুধু বৈষ্ণবদের আদর্শেতে জীবের প্রতি কৃপালু হয়ে ভগবানকে প্রসন্ন করবার জন্য কেবল মাত্র জগতের লোকের দুর্দশা দেখে তাহাদেরকে মন্ত্র ইত্যাদি প্রদান করেন, বেশ যোগ্য। তার উপদেশ কিরকম হবে? যদি বলে যে মহাপ্রভু যারা সঙ্গে তারা তো পড়ে গিয়েছেন ছোট হরিদাস এবং কে কালাচাঁদ তারা পড়ে গিয়েছেন, প্রভুপাদেরও সন্ন্যাসী সন্ন্যাসী তো নয়, কত যারা ছিলেন তারা সংসার হয়তো ছেড়ে মধ্যে চলে গিয়েছে, তাহলে এইগুলি কেন? জানমা ঠাকুরের ঠাকুরানী সময়তে রামচন্দ্র বলে একজনকে
অতিবাড়ি রামচন্দ্র তো হয়ে গিয়েছিল ওইগুলি রেয়ার তারা অপরাধের ফল আর এদের যারা বর্তমানে যে পড়ে যাচ্ছে ওরা হয়তো অপরাধও করতে পারে নিরপরাধী হলেও পড়বে এই জন্য খুব সাবধান হয়ে হরিকথা আমাদের শুনতে হবে সদ্গুরুও সেই রকম হয়ে করতে হবে যাতে ফের পড়ে না যদি হলেও তাহলে শিক্ষাগুলো অন্তত এরকম হয়ে করা উচিত যাতে আমার অবলম্বন থাকে আর সঙ্গে সঙ্গে এউটি থাকবে যাতে আমাদের হৃদয়তে কোন রকম হতে আকাঙ্ক্ষা জাগতিক না থাকে purified such a qualified nirag bhakta guru but other hand we should not tell lies we should not require any worldly thing we should from core of heart we should want only Krishna prema and actual sadhana bhaya সাধন ভজন কি সাধন ভজন সাধন ভজন আমরা যে এখন যে করছি মোটামুটি এইগুলি সাধন ভজন নয় এখন আমরা উপরিত করে আপনার হোয়াট উই আর ডুইং সাধন অ্যাকচুয়ালি দিস ইজ নট সাধন ফটি সাধন সাধন বলবে কাকে যদি বুঝে কেউ যে এইটা সাধন ভক্তি এইটা ভাব ভক্তি এইটি প্রেম এইটা সব বুঝবে শ্রদ্ধা কাকে বলে নিষ্ঠা রুচি আসক্তি অনর্থ এইসব তারা বুঝবে বৈষ্ণব সঙ্গেতে আর জেনে জীবনের একটা স্থির অবজেক্ট করে নিয়েছে Those who have made their object of life, that Krishna prema. এই জীবনের উদ্দেশ্য একটা স্থির হয়ে গেছে উত্তমা ভক্তি ভালোভাবে তার ডেফিনিশন ইত্যাদিও জানা হয়ে গেছে আর জেনে তখন ভাবের ভাবকে উদ্দেশ্য করে যে সাধন করবে ইন্দ্রিয় দ্বারা তার নাম হচ্ছে সাধন এই জন্য বিল্ল মঙ্গলকে প্রথমে সাধন সাধক ধরা হয়েছে এবং তাহার ক্রিয়াকে সাধন ভক্তি বলা হয়েছে এই জন্য দ্যাট ইজ ওয়াই ইন শাস্ত্র বিল্ল মঙ্গল হ্যাজ বিন টোল্ড সাধক এন্ড হিজ অ্যাক্টিভিটিজ অফ ডিভোশন ইজ কল্ড সাধন এন্ড হিজ সাধক You know, perhaps him. যারা ভাবে লক্ষ্য করে নাই এমনই ভাবেছে হরিনাম করছে কোনোদিন দুবার চারবার পাঁচবার কোনোদিন দশ বার কোনোদিন বিশ বার কি ষোলো বার কি আঠারো বার অথবা কারো সময় হচ্ছে না কারো এক লাখও হতে পারছে কিন্তু এই উদ্দেশ্য নাই আর উত্তম ভক্তি সে সাধন করছে না শ্রবণম কীর্তনম ইত্যাদি ভাবময়ী ভক্তি অথবা ভাব সম্বন্ধে ততদিন আমি সাধন নাই ওইগুলি সুকৃতি হচ্ছে সুকৃতি হয়ে যদি সাধু সঙ্গ হয় তাহলে এইগুলি আবার ফের সাধনের মধ্যে পরিণত হতে পারে এই জন্য আমরা সকলেই এই জন্য একত্রিত হয়েছি যাতে এই সমস্ত কথাগুলি বুঝে মহাপ্রভু যে প্রেম দিতে এসেছিলেন সেই প্রেমের মা আমরা অধিকারী হতে পারি বুঝতে পারি আর কিরকম ভাবে অগ্রসর হতে পারি যদি না হলো তাহলে আমাদের পরিক্রমা সাধারণ ভাবে একটা সুকৃতি হবে ফল তো নিশ্চিত তার হবে সুকৃতি মাত্র হয়ে যাবে ভক্তির অঙ্গ হবে না যারা এই বিচার করে করে তাহাদের ভক্তির অঙ্গ হয়ে যায় আর না তো যারা অজ্ঞানী ভাবতে করে নিয়ম ভালোভাবে পালন করে না বৈষ্ণবদের সঙ্গে এটা যাচ্ছে দেখছে কৌতূহল দেখছে তাদের মাত্র সুকৃতি হবে সুকৃতি ছড়াতে কোন হয়তো শুদ্ধ ভক্ত
একজনের সময় নষ্ট না করে। আমরা শুদ্ধ ভাবেতে কোন জগতের আকাঙ্ক্ষা না করে শুদ্ধ ভাবেতে যদি ভজন করি তাহলে কোন জিনিসের অভাব হতে পারে, খাওয়া দাওয়া থাকা তাকে কোনো রকম ভাবে কোনো চিন্তাই করতে হবে না। অনন্য চিন্তায়ন্ত মাঙ্গে জানা পর্যপাশতে সেইসং নিত্য অভিযুক্ত আনন্দ। আমরা এইসব করতে একটা মুশকিল হয়ে যাচ্ছে, আমার ভবিষ্যৎ কী হবে, এই জন্য সব চিন্তাতে আমরা শুদ্ধ ভজন আমরা করতে পারছি না। নিশ্চিন্ত হয়ে বিচার করে এই সব পুলিশ যাতে শুদ্ধ ভক্তির মধ্যে প্রবেশ করতে পারি, শ্রী কুলদেবের কৃপা আমাদের হোক আমাদের প্রতি, যাতে শুদ্ধ ভক্তির মধ্যে প্রবেশ করতে পারি, আমাদের অনর্থ দূর হতে পারে। এইটি হচ্ছে অপরাধ বন্ধন পাঠ। শিল ধামেশ্বর কুলদেব মহাপ্রভুর নিকটেতে আমাদের অপরাধ দূর করে দিয়ে যাতে শুদ্ধ প্রেম ভক্তি আমাদের হৃদয় আসতে পারে, এরকম হচ্ছে প্রার্থনা। পঞ্চাকল্পতৃভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবন। এত মহামন্ত্র পর্ব
whatever you want. But Subhananda Prabhu, he collected two trucks. Oh!
Ya, ¿cuál es?
suddenly. And what is the